জাদুর কুঠার, বনদেবী ও লোভীর পরিণতি। এক সবুজে ঘেরা শান্ত গ্রামে বাস করত এক পরিশ্রমী কাঠুরে। তার ঘর ছিল ছোট, খাবার ছিল অল্প, কিন্তু মনটা ছিল দয়ার আলোয় ভরা। প্রতিদিন ভোরে সে কুঠার কাঁধে নিয়ে বনে যেত, শুকনো কাঠ কেটে এনে সংসার চালাত। ভগবান, আজ যদি একটু বেশি কাঠ পাই তাহলে ঘরে ভালো করে রান্না হবে। একদিন কাঠ খুঁজতে খুঁজতে সে বনের অনেক গভীরে চলে গেল। সেখানে এক বিশাল প্রাচীন বটগাছের নিচে সে অদ্ভুত এক দৃশ্য দেখল। ওমা, কে ওখানে? বটগাছের নিচে বসেছিল এক কুৎসিত ডাইনি বুড়ি। তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল। মা, আপনি কাঁদছেন কেন? আপনার কি কোনো কষ্ট হয়েছে? বাবা, আমি এই বনের রক্ষক। এক দুষ্ট জাদুকর আমার জাদুর লাঠি চুরি করে পাহাড়ের চূড়ায় লুকিয়ে রেখেছে। লাঠি ছাড়া আমি আমার রূপ বদলাতে পারছি না। বনও বিপদে পড়েছে। কাঠুরে একটু ভয় থাকলেও ডাইনির কষ্ট দেখে তার মন নরম হয়ে গেল। আপনি চিন্তা করবেন না মা, আমি আপনার জাদুর লাঠি এনে দেব। পাথুরে পাহাড়, কাটা ঝোপ আর ভয়ঙ্কর বাতাস পেরিয়ে বহু কষ্টে কাঠুরে পাহাড়ের চূড়ায় পৌঁছাল। এই তো, এটাই নিশ্চয় জাদুর লাঠি। লাঠি নিয়ে সে আবার বটগাছের নিচে ফিরে এলো। জাদুর লাঠি হাতে নিতেই ডাইনি বুড়ির শরীর আলোয় ঝলমল করে উঠল। ধন্যবাদ বাবা, তোমার দয়া আর সাহসে আমি আবার বনদেবী হয়ে উঠলাম। বনদেবী কাঠুরেকে একটি সোনালি জাদু কুঠার দিল। এই কুঠার দিয়ে তুমি শুকনো কাঠে আঘাত করলে তা সোনায় পরিণত হবে, কিন্তু কখনো কোনো জীবন্ত গাছ কাটবে না। আমি কথা দিচ্ছি দেবী। কাঠুরে বাড়ি ফিরে শুকনো ডালে কুঠার ছোঁয়াতেই সেগুলো সোনার টুকরো হয়ে গেল। অল্প দিনেই সে ধনী হল। এই ধন শুধু আমার না, গ্রামের সবার। সে গরিবদের সাহায্য করল, অসহায়দের পাশে দাঁড়ালো, আর বনকে আগের মতোই আগলে রাখল। গ্রামের এক লোভী নাপিত এইসব দেখে হিংসায় জ্বলে উঠল। আমি কান্না করলে নিশ্চয়ই ডাইনি আমাকেও ধন দেবে। পরদিন সে বটগাছের নিচে গিয়ে মিথ্যা কান্না শুরু করল। ডাইনি বুড়ি কঠোর কণ্ঠে, তুই কাঁদছিস কেন? আমি খুব গরিব, আমাকে ধন দিন। ডাইনি হঠাৎ অট্টহাসি দিল। ডাইনি রাগে, তোর মনে শুধু লোভ, তুই কোনো পুরস্কারের যোগ্য নোস। ডাইনি জাদুর লাঠি নাড়াতেই নাপিতের নাক লম্বা হতে লাগল, চুল পেকে গেল, শরীর বেঁকে গিয়ে সে ভয়ঙ্কর বুড়ো হয়ে গেল। মাফ করুন, আমাকে ছাড়ুন। ভয়ে কাঁপতে কাঁপতে সে গ্রাম ছেড়ে পালালো। সুখের শেষ। কাঠুরে সারা জীবন সুখে রইল, বন রক্ষা করল আর মানুষকে ভালোবাসল। দয়া আর সততার ফল সুখ, আর লোভের ফল ধ্বংস।